আরে পায়ের তলায় পড়ে যাবে। দাদা মাছকেও একটা টুপি দিয়ে দিই। দেখো মিমি বেচারা মাছ। কি সুন্দর লাগছে। ওটা দেখো না এক মিনিট, কি সুন্দর এটা। ওটা দরজার ওইখানটা লাগালে সুন্দর লাগতো। বেশি বকে। শুধু আমরা এই ঘরে ক্রিসমাস করব। এই আমি জানি তোকে কিছু করতে হবেই না, তুই যা এখন। আমিও একটু সাজাবো দিদি। আর কোথাও রাখবো বুঝতে পারছি না তো। ও এখানেই আরো লাগিয়ে জাকজমক করে দাও।